মোবাইল এনে রাখা গেছে এই আমি তো কই ঢালাম মাছ তেলাপিয়া তো কম নাই না তেলাপিয়া অনেক কই মাছ না আমি কি করব মাছ আর মাছ দেখি মরবে না একটাও সবই যে বাঁচতে একা মানতে আছে সবাই আমরা তো বাইটে মেশিন কিনি নেই বাইটে তো মেশিন কিনি নেই চিন্তা ভাবনা করে কথাটা শিখেছি কিনলে এলিগে যাইনি ফলের দাইতে ওই বেরকে পুরি বেরিয়ে ওই হালাই কি ওই